নমস্কার, সুপ্রভাত। আজ হতে আমার বন্ধু শ্রেয়সী দাসের অনুরোধে শুরু করছি সচিত্র সম্পূর্ণ কাশীদাসী মহাভারতের বিরাট পর্ব থেকে পাঠ। আশা করি ভালো লাগবে এবং উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। শুরু করছি বিরাট পর্ব কাশীদাসী মহাভারত থেকে। নারায়ণং নমস্কৃত্যং নরস্নব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ব্যাস বর্ণন ও অজ্ঞাত ব্যাসের মন্ত্রণা। বন্দু মহামুনি ব্যাস, তপস্বী তিলক, মহামুনি পরাশর, যাহার জনক, বেদ ও শাস্ত্র পরনিষ্ঠ, শুদ্ধ বুদ্ধিধীর, নীলপদ্ম আভাজিনী, কোমল শরীর, কনকাভা জটাভার শিরে শোভা করে, প্রচণ্ড শরীর পরিধান বাঘাস্বরে, নয়ন যুগল দীপ্ত উজ্জ্বল মিহির, পদযুগে কত মুনি শোভে নকশির, ভাগবত ভারত ও যতেক পুরাণ, যাহার কমল মুখে সবার নির্মাণ, শ্রীকৃষ্ণের লীলার বেদ চারিখান, ঋক যজু সাম আর অথর্ব বিধান, মৎস্যগন্ধা গর্ভে যার দিবেতে উৎপত্তি, বাল লোকালা বোধি যার তপস্যা সম্পত্তি, প্রণতি করিয়া মুনি চরণ পঙ্কজে, পরম আনন্দে কাশী দাস সদা ভজে। বেদ রামায়ণে আর পুরাণ ভারতে, লিখিত যতেক তীর্থ আছে ত্রিজগতে, সর্বশাস্ত্র বিচারিয়া বুঝো পুনঃ পুনঃ, আদি অন্ত অভ্যন্তরে গাঁথা হরিগুণ। জন্মেঞ্জয় বলে কহ মুনি তপধন, দুর্যোধন ভয়ে পূর্বে পিতামহগণ, বিরাট নগর মধ্যে রহিল অজ্ঞাতে, বৎসরেক নির্বাহ হইল কোনো মতে, কহেন বৈশম্পায়ন শুনো মহারাজ, দ্বাদশ বৎসর ছিল অরণ্যের মাঝ, পঞ্চ ভাই পাণ্ডব পাঞ্চালী সহিত, বহু দ্বিজগণ সঙ্গে ধৌম পুরোহিত, বলেন সবার প্রতি ধর্মের তনয়, সবে যেন হইয়াছে পূর্বের নির্ণয়, দ্বাদশ বৎসর অন্তে অজ্ঞাত বছর, অজ্ঞাত রহিতে হবে পঞ্চ সহোদর, বৎসরের মধ্যে যদি বিদিত হইবে, পুনরপি দ্বাদশ বৎসর বনে যাব। বিচারিয়া কহ সবে ইহার বিধান, বৎসরে অজ্ঞাত থাকিব কোন স্থান, সেই দিন হবে কালী অজ্ঞাত প্রভাত, বিচারিয়া কর যুক্তি আমার সাক্ষাৎ। শুনি ভীম কহিলেন রাজারে চাহিয়া, তোমা আর পার্থ বীরে উপেক্ষা করিয়া, মম অগ্রে বুঝবেক পৃথিবীর মাঝ, জুঝবেক পৃথিবীর মাঝ, হেন জন নয়নে না দেখি মহারাজ। মৃত্যু সমবনে দুঃখ দ্বাদশ বৎসর, বঞ্চিলাম তোমার নিকটে নরবর, পাণ্ডবের প্রতি তুমি পাণ্ডবের গতি, তুমি যেই পথে যাবে সবে সেই পথি, কহিলেন ধর্মরাজ দ্বিজগণপতি, সবে জানো আমাকে যা কইল কুরুপতি, বৎসরে অজ্ঞাত থাকিব লুকাইয়া, ততদিন যথাস্থানে সবে রহ গিয়া, দ্বিজগণে মেলানি করিলা নৃপমুনি, পড়িলেন মূর্ছাপন্ন হইয়া ধরণী, ভাতৃগণ ধৌমাদি যত দ্বিজোয়ার, রাজারে বুঝান সবে বিবিধ প্রকার, বিপদকালিতে রাজা অধৈর্য না হবে, ধীর হইলে শত্রুগণে বিজয় করিবে, বড় বড় রাজাগণ বিপদে পড়িয়া, পুনরপি রাজ্য সাধে মন্ত্রণা করিয়া, সন্নিকটে না থাকিয়া অন্তরে থাকিবে, লাভালাভ না বিচারি অনুজ্ঞা রাখিবে, ভাতৃবন্ধু পূর্বেতে রাজার নাহি প্রীত, নৃপতি করেন কর্ম অতি মনোনীত, আমি কি কহিব তোমা পণ্ডিত সকলে, কাল কাটি পুনরপি
আইস কুশলে। এত শুনি উঠিয়া পাণ্ডব পঞ্চজন প্রদক্ষিণ করি ধৌম চলেন তখন। কাম্যবন ছাড়িয়া যমুনা হইল পার, বামে শাল্য দক্ষিণেতে পাঞ্চাল বিস্তার। সরসেন রাজ্য মধ্যে করিলা প্রবেশ, প্রদব্রজে চলি যান বিরাটের দেশ। মৎস্য দেশ ছাড়ি গেল ধৌম তপবন, শ্রম যুক্তা কৃষ্ণারানী বল এ বচন। চলিবার শক্তি আর না হয় নৃপতি, আজি নিশি এই ঠাঁই করহ বসতি। নিকটে না দেখি দূর বিরাট নগর, কালী প্রাতে যাইব অজ্ঞাত নরবর। নৃপতি বলেন কালী হইবে অজ্ঞাত, বিদিত হইলে লোকে হইবে অনর্থ। পার্থে ডাকি আজ্ঞা দেন ধর্মেরও তনয়, দ্রৌপদীর স্কন্ধে করি লহ ধনঞ্জয়। আজ্ঞামাত্রে ধনঞ্জয় করিলেন স্কন্ধে, ঐরাবত স্কন্ধে যেন ইন্দ্রাণী আনন্দে। বিরাট নগর যে হইল কত দূর, ভাতৃগণে বলিলেন ধর্মের ঠাকুর। সশস্ত্র নগরে যদি করিব প্রবেশ, দৃষ্টিমাত্রে সর্বলোক চিনিবে বিশেষ। বাল বৃদ্ধ যুবাতে গান্ডীব ধনু খ্যাত, হেন স্থানে রাখো যেন লোকে নহে জ্ঞাত। অর্জুন বলেন এই দেখো শ্রমিদ্রুম, ভয়ঙ্কর শাখা সব পরশয়েবম। আরোহিতে না পারিবে অন্য কোনো জন, ইহাতে রাখি যে অস্ত্র যদি লয় মন। অর্জুনের বাক্যে রাজা করেন স্বীকার, হেনমতে রাখো যেন না হয় প্রচার। তবে তো গান্ডীব ধনু খসাইয়া গুণ, গদা শঙ্খ আদি যত অস্ত্র পূর্ণতুন। বসন আচ্ছাদি সব একত্র রাখিয়া, রাখিলেন উচ্চতর শাখাতে বাঁধিয়া। নিকটে তাহার যত ছিল গোপগণ, সভাকারে পুনঃ পুনঃ বলেন বচন। পথেতে আসিতে বৃদ্ধা জননী মরিল, অগ্নির সংযোগে বৃক্ষে রাখা গেল। কুলক্রমে আমার আছই এই বন, কিবা অগ্নি দহি কিবা এই মম পণ, এই মম মন। তবে জয় বিজয় জয়ন্ত জয়ৎসেন, জগদ্দল নাম পঞ্চগুপ্তে রাখিলেন। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। পঞ্চ পাণ্ডবের বিরাট সভায় প্রবেশ, কাঁখেতে দেবনমণি মাণিক্যের সাজ। সভা মধ্যে প্রথমে গেলেন ধর্মরাজ, যুধিষ্ঠির রূপ দেখি মুগ্ধ মৎস্যপতি। সভালোকে চাহিয়া জিজ্ঞাসে শীঘ্রগতি, এই যে পুরুষ আসে কন্দর্প আকার, কহ কভু ইহাকে কি দেখিয়াছ আর। ইন্দ্রচন্দ্র সূর্য সম প্রভা কলেবর, ঐরাবত সমগতি পরম সুন্দর। কাঞ্চন পর্বত যেন ভূমে শোভা পায়, আমার সভায় আসে বুঝি অভিপ্রায়। ক্ষত্রিয় লক্ষণ সব ব্রাহ্মণের নয়, রাজ চক্রবর্তী প্রায় সর্বতেজময়। যে কাম্য কহিয়া ইনি আসিছেন হেথা, ক্ষত্র খোক দ্বিজ হোক করিব সর্বথা। এত বিচারিতে উপনীত ধর্মরাজ, কল্যাণ করিয়া দণ্ডাইল সভা মাঝ। নমস্কার করিয়া বিরাট মৃদুভাষে, বিনয়পূর্বক ধর্মরাজের জিজ্ঞাসে। কে তুমি, কোথায় বাস, এলে কোথা হইতে, কোন কুলগোত্রে জন্ম, কেমন বংশেতে। যে কাম্য তোমার মাগি লহ মম স্থান, রাষ্ট্রপুর গৃহদণ্ড ছত্র আর যান। তোমারে দেখিয়া মম হেন মনে হয়, যাহা মাগো তাহা দিব করেছি নিশ্চয়। এত শুনি বলিলেন ধর্ম অধিকারী, বৈরাগ্য আমার গোত্র কঙ্ক নামধারী। যুধিষ্ঠির রাজার ছিলাম আমি সখা, কিছু ভেদ নাহি ছিল যেন আত্মা একা। শত্রু নিল রাজ্য বনে গেল পঞ্চ ভাই, তার সমলোক আমি চাহিয়া বেড়াই। পাশা খেলাইতে আমি বিশেষ নিপুণ, হেথাইলাম রাজা শুনি তব গুণ। এত শুনি মৎস্যরাজ বলয়ে হরিছে, সদাই আমার বাঞ্ছা
এমতো পুরুষে দৈবযোগে মম ভাগ্য তোমারে পাইনু, রাজ্যধন তোমারে সকল সমর্পিনু। আমার সদৃশ্য হইয়া থাকো সভায়, যত মন্ত্রী সবাই সেবিবে তব পায়। এত শুনি বলিলেন ধর্মেরও নন্দন, কোনো দ্রব্য আমার না হয় প্রয়োজন। হরিস্ব আহারি আমি শয়ন ভূমিতে, কেহ যদি মাগি তবে লব তোমা হইতে। হেনমতে তথায় রহেন যুধিষ্ঠির, এতক্ষণে উপনীত বৃকোদর বীর। হাতেতে করিয়া চাটু মৃগপতি গতি, হেমন্ত পর্বত প্রায় কিবা যূথপতি। সভাতে প্রবেশী যেন বাল সূর্যোদয়, দেখি বিরাটের মনে হইল বিস্ময়। সভায় রাজার সভাতে উপনীত বৃকোদর, জয় হোক বলিয়া তুলিল দুই কর। চতুর্বর্ণ শ্রেষ্ঠ আমি জাতিতে ব্রাহ্মণ, গুরু উপদেশে পারি করিতে রন্ধন। আমা সম রন্ধনে নাহিক সুপকার, মল্লযুদ্ধাভ্যাস কিছু আছয় আমার। এত শুনি মৎস্যপতি বলেন বচন, সুপকার তোমারে না লাগে মম মন। কুবের ভাস্কর যেন শোভিয়াছে ভূমি, সর্বক্ষিতি পালনের যোগ্য হও তুমি। সুপকার যোগ্য তুমি নও কদাচন, এত শুনি বৃকোদর বলিল বচন। যুধিষ্ঠির রাজার ছিলাম সুপকার, আমাতে বড়ই প্রীতি আছিল রাজার। সিংহ ব্যাঘ্র বৃষ আর মহিষ বারণ, যাহা সহ বুঝাইবা দিব আমি রণ। মল্লযুদ্ধে আমা সম নাহিক মানুষে, আমারে পুষিল রাজা কৌতুক বিশেষে। বল্লভ আমার নাম দিল ধর্মরাজ, তাহার অভাবে ভ্রমি পৃথিবীর মাঝ। বিরাট কহিল এতে না হয় সংশয়, তোমার এসব কথা চিত্র কিছু নয়। শশাভরা পৃথিবী শাসিতে যোগ্য তুমি, যে কামনা তোমার অবশ্য দিব আমি। আমার আলোয় যত আছে সুপকার, সবাকার উপরে তোমার অধিকার। এত বলি রন্ধন গৃহেতে পাঠাইল, এমতে রহিল ভীম কেহ না জানিল। তবে এতক্ষণে আইলেন ধনঞ্জয়, স্ত্রীবেশ কুণ্ডল শঙ্খ কর্ণেতে শোভয়। দীর্ঘ কেশ বেণী নামিয়াছে পৃষ্ঠ পরে, ভূমিকম্প যেন মত্ত গজ পদভরে। দূরে থাকি সবারে জিজ্ঞাসে মৎস্যপতি, এই যে আইসে যুবা ছদ্ম নারী জাতি, পূর্বে কি আহারে কভু দেখিয়াছ আর? মনুষ্য না হয় এই দেবের কুমার, ইহা দেখি অসম্ভব হয়েছে সভাকে। কে বা এ বুঝব শীঘ্র আসিছ হে থাকে। অর্জুন বলেন আমি হই যে নর্তক, সেই হেতু বহুকাল আমি নপুংসক। নৃত্য গীতে মম সম নাহিক ভুবনে, শিখাইতে পারি আমি দেব কন্যাগণে। বিরাট বলিল ইহা নাহি লয় মন, এ কর্মের যোগ্য তুমি নহ কদাচন। এই নারী বেশ তুমি ধরিয়াছ গায়, তোমার অঙ্গেতে ইহা শোভা নাকি পায়। ভূতনাথ অঙ্গে যেন ভস্য আচ্ছাদিল, দিনকর তেজ যেন মেঘেতে ঢাকিল। তোমার এ ভূত তেজ যে ধনু সহিল, সে ধনুর তেজে সব পৃথিবী কাঁপিল। পার্থ বলিলেন রাজা ধর্মেন নন্দন, তার ভার্যা দ্রৌপদীর ছিলাম গায়ন। শত্রু রাজ্যা নীল তারা প্রবেশিল বন, সেই হেতু তব রাজ্যে আইন রাজন। আমি নপুংসক রাজা নাম বৃহন্নলা, নৃত্য গীত বাদ্য শিক্ষা দেই রাজবালা। রাজা বলিলেন তুমি রহমমপুরে, সর্বসমর্পণ আমি করিনু তোমারে। নজন পুত্র দ্বারা রাখো এই পুর, পুত্রতুল্য তুমি এই রাজ্যের ঠাকুর। উত্তরাদি কন্যা যত আছে মমপুরে, নৃত্য গীত বিশারদ করহ সবারে। এত বলি অন্তপুর মধ্যে পাঠাইল, এমতে রহেন পার্থ কেহ না জানিল। কতক্ষণে নকুল করিল আগমন, দূরে থাকি মুহুর্মুহু দেখিল রাজন। মেঘ হইতে মুক্ত যেন হইল শশধর, সুতবেশ তুরঙ্গ প্রবোধ বাড়ি কর। দুই ভিতে অশ্বগণ করে নিরীক্ষণ,
মদমত্ত গতি যেন প্রমত্ত বারণ। প্রণমিয়া দাণ্ডাইল রাজসভা স্থানে, মধুর কোমল ভাসে নৃপতির ভনে। অশ্ব চিকিৎসক আমি শুনো কোন ধাম, জীবিকার্থে আইনুক গ্রন্থিক মম নাম। রাজা বলে, এলি তুমি কোন দেশ হইতে, দেবপুত্র পায় তোমা লয় মম চিতে। নকুল কহিল, গুরু ধর্মের নন্দন, লক্ষ লক্ষ অশ্ব তার না যায় গণন। সর্ব অশ্ব পালিতে আমার নিয়োজিল, আমার পালনে অশ্ব বৃদ্ধি পাইল। কাড়িয়ালি সেই দিই আমি সে অশ্বের মুখে, কোন কালে তার দুষ্ট ভাব নাহি থাকে। রাজা বললেন, মম যত অশ্বগণ, সকল রক্ষার্থ তোমা করিনু অর্পণ। নকুল করিল অশ্ব গৃহীতে গমন, কতক্ষণে সহদেব দিল দর্শন। বাল সূর্য যেন উদয় পূর্বভীতে, অগ্নিশিখা যেন যজ্ঞে দেখিয়া চম্বিতে। গোপজাতি যেন ধরিয়াছে নটবেশ, গোপুচ্ছ পুচ্ছের দড়ি আছই বিশেষ। রাজা সহ বিস্মিত যতিক সভাগণ, প্রণাম করিয়া দলে মাতৃনন্দন। জীবিকার্থে আইলাম তোমার নগর, গাভী রক্ষা হেতু মোরে রাখো নরবর। আমার রক্ষণে গাভী ব্যাধি নাহি জানে, ব্যাঘ্র ভয় চোর ভয় নাহি কদাচনে। বিরাট বলিল, এতে তুমি যোগ্য নহ, কে তুমি কি নাম ধরো সত্য করি কহ। ইন্দ্রচন্দ্র কামদেব যিনি তব মূর্তি, তব বুদ্ধি পরাক্রমে রাজ চক্রবর্তী। বৃহস্পতি শুক্র সম নীতি তব ভাস, খড়গধারী হস্ত তব ছদ্মধারী পাশ। সহদেব বলে জানো পাণ্ডুর নন্দন, তাহার যতেক গাভী লোকে অগণন। করিতাম এই সব গোধন পালন, মম গুণের প্রীত ছিল পাণ্ডুর নন্দন। আর এক মহৎ কর্ম জানি মার রাত, ভবিষ্যৎ ভূত বর্তমান মম জ্ঞাত। পৃথিবীর মধ্যেতে যতেক কর্ম হয়, গৃহেতে বসিয়া তাহা জানি মহাশয়। ধর্মরাজ সভাতে ছিলাম চিরকাল, যুধিষ্ঠির মোরে নাম দেন অন্ত্রিপাল। রাজা বলিলেন, সব সম্ভবে তোমারে, যে কাম্য তোমার থাকে লহ মম পরে। যত মম আছে গাভী তার রক্ষীগণ, তোমারই দিলাম সর্বগর্ভ পালন। এমত কহিয়া সহদেবে মহামতি, পঞ্চজনে বাঞ্ছামত দিলা নরপতি। মৎস্যদেশে পাণ্ডবেরা রহিল গোপনে, অস্তগিরি মধ্যে যেন সহস্র কিরণে। গ্রন্থি যেন আছিল ভস্যের মধ্যে লুকি, কেহ না জানিল সবে অনুক্ষণ দেখি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্য।